তো মেইনলি আমরা এখন যাচ্ছি সোনতলার উদ্দেশ্যে, সামনেই সোনতলা ব্রিজ। তো আমরা ব্রিজে উঠতে যাচ্ছি এখন। আপনারা দেখতে থাকুন, আশেপাশে অনেক সুন্দর পরিবেশ আর সামনেই অনেক লোকজন বসে থাকে। এখন হয়তো বা নাই, কিন্তু একটু পরেই সন্ধ্যার দিকে এই ব্রিজের ওপর দিয়ে অনেক অনেক বেশি লোকজন বসে থাকবে, তখন আপনাদের দেখাবো। আর এখানে পানি চলে আসছে, দেখতে পারতেছেন, প্রায় অনেকটুকুই পানি হয়েছে। বর্ষার পানি আরো আসবে। Was a soldier in the legions, fought against the demons, fought against the monsters made of gold. But they stormed across Arcadia, following their nature, washed away the place I once called home. I'm hiding in the blue